সবসময় 10,000 টাকার ফ্রিজ বলি না, এই যে 10,000 টাকার ফ্রিজ। আর এইটা হচ্ছে এখন মাত্র সেল হয়েছে। হ্যাঁ, এখন সেল হয়েছে। ব্ল্যাক কালারটা নিস 100% টেনশন লয় না এটা। আর অবশ্যই কুরিয়ারে যখন মাল রিসিভ করবে, মালটা যাতে খুলে দেখে রিসিভ করে। বাসায় নিয়ে যদি বলেন যে ভাঙা টাঙা, তাহলে কিন্তু আমি কোনো ব্যবস্থা নিতে পারবো না। কুরিয়ারে মাল খুলে দেখে তারপরে যাতে নেয়। যদি না খুলতে দেয় অবশ্যই আমারে বলবেন, আমার ফোন দিলে আমি বলে দেবো, তার খুলে দেখাইবো। বাসায় নিয়ে কমপ্লেন দিলে এটা কাজ হবে না। এটা দরকারি জিনিস, এটা দেখে নিবো অবশ্যই। হ্যাঁ, আমার ফোন দিতে বলে। ঠিক আছে ভাই, নাই না। আসসালামু আলাইকুম ভাই। ইনশাল্লাহ অবশ্যই ভাই। জি, আসসালামু আলাইকুম ভাই। ইনশাল্লাহ ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, সায়দাবাদের যে ব্রিজটা।